এই ভীষণ ট্রানন এসি চালু হয়ে রিমোট কোথায় আছে আপনার দেখার দরকার নেই। গরমের দিনে ইউজ হয় না, ভীষণের এসি নিয়ে আসছে হিটিং কুলিং। আমাদের এখানে আসলে সবকিছু সব প্রোডাক্টে জলের দামে ফলোরস পেয়ে যাবেন, সেটিং একদম ওরা লাগাই দিবে, সবকিছু ফ্রি, অ্যাঙ্গেল অ্যাকসেসরিজ সবকিছু ফ্রি। সারা বাংলাদেশে যেখান থেকে পারচেজ করেন ডেলিভারি ফ্রি গ্যারান্টি। জি, আপনি 1 মাস ইউজ করবেন, এসিটা ইউজ করে যদি আপনার এসি পছন্দ না হয়, মানে আপনি স্যাটিসফাই না, তাহলে আপনি এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। শীতের মধ্যে গরম অফার নিয়ে আসলাম এসির উপরে। যারা কিনা এসি কিনতে চাচ্ছেন, আমরা কিন্তু গরমের সময় অনেকেই এসি কিনতে চেয়েছিলাম, বাট স্টক থাকে না কিংবা প্রাইস আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়। তাদের জন্য কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স মানে শীতকালে একদম গরম অফার দিয়ে দিবে এসির উপরে, এবং এসিগুলো কিন্তু হবে হিটিং অ্যান্ড কুলিং। আপনি চাইলে শীতকালেও কিন্তু এখন ইউজ করতে পারবেন, এবং সবচেয়ে বড় বিষয় হলো এসি তো পাবেন, পাশাপাশি পাবেন হিউজ ডিসকাউন্ট, ইনস্টলেশন এবং সবকিছু সম্পর্কে বলবে কিন্তু আমাদেরকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর যখন গরম পড়া শুরু করবে তখন কিন্তু আপনি এসি চাইলে দামও বাড়তে শুরু করবে, দামও বাড়বে, প্লাস এসি কিন্তু বাংলাদেশে একটু শর্ট আছে, কারণ বাংলাদেশে ডলার যেহেতু সংকট, কাঁচামাল এসি সব সম্পূর্ণ কাঁচামাল কিন্তু বিদেশ থেকে আনতে হয়। কিন্তু অন্যান্য ফ্রিজ বা অন্যান্য যেগুলো আছে এগুলা কিছু কিছু বাংলাদেশেও প্রোডাকশন হয়, হয়তো র মেটেরিয়াল অল্প কিছু বাইরে থেকে আনতে হয়। কিন্তু এসির জাস্ট প্লাস্টিক ছাড়া ম্যাক্সিমাম র মেটেরিয়ালস কিন্তু প্রোডাকশন ইনপুট বাইরে থেকে আনতে হয়। এর জন্য যারা কিনা এসি কেনার কথা চিন্তা করতেছেন, আসলে 2-3 মাস পরে কিনবেন ভেবে রাখছেন, কিন্তু তারা কিন্তু এখন এমন প্রাইস দিয়ে দিব, আপনার হাতে এখন যা টাকা আছে তাই দিয়ে কিন্তু আজকে দামি দামি ফ্যানের দামে এসি দিয়ে দিব। এসি দিয়ে দিব, প্লাস এসি তো এখন শুধু গরমের দিনে ইউজ হয় না, ভীষণের এসি নিয়ে আসছে হিটিং কুলিং। একটা রুম হিটার লাগাইতে গেলে এখন যে পরিমাণ শীত পড়তেছে, আজকে শৈত্যপ্রবাহের মধ্যে আজকে 2-3 দিন ধরে একটা রুম হিটার কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে। আপনি ওই 8-10 হাজার টাকা দিয়ে রুম হিটার না কিনে আপনি আরো কিছু টাকা ধরে আপনি একটা হিটিং এন্ড কুলিং এসি নিয়ে গরমের দিনেও কাজ হবে, প্লাস আবার শীতের দিনে তো কাজ হবে। আচ্ছা, এবং এই ভীষণের যে নতুন এসি গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ইনভার্টার, ডুয়াল ইনভার্টার এবং ভয়েস কন্ট্রোল এসি। ভয়েস কন্ট্রোল, আপনি বলবেন হে ভীষণ ট্রানন এসি, আপনি কিন্তু যখন রান্না বান্না করবেন তো হাতে হয়তো ময় মশলা থাকবে বা হাতে অপরিষ্কার থাকবে, আপনার এই যে হাত পরিষ্কার করে হাত মুছে যে রিমোট ছাড়বেন, অফিস থেকে আসলেন দরজা খুলে বলে দিলেন হে ভীষণ ট্রানন এসি চালু হয়ে রিমোট কোথায় আছে আপনার দেখার দরকার নেই, খোঁজার এত সময় লাগবে না আপনার। জি, জাস্ট সাথে সাথে যারা চালু কিনা হয়ে এই ভীষণ ফ্রিজ এসি গুলো নিতে চাচ্ছে, কোথায় আসতে হবে একটু দোকানের ঠিকানাটা? আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে সবকিছু সব প্রোডাক্টে জলের দামে ফলোরস পেয়ে যাবেন। আমাদের লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা, ভীষণ শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জনপদের মোড়ে আসতে পারেন, গোলাপবাগের মাঠের এখানে আসতে পারেন, অথবা যাত্রাবাড়ি হিসাবে ফোন দিলে আমরা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাকে। এবং সবচেয়ে বড়, এটা কিন্তু বিশ্বস্ত একটা শোরুম, এবং ভাইরা কিন্তু হচ্ছে ভীষণের সার্টিফাইড সেলার। ভীষণের হচ্ছে একদম হোলসেলার হচ্ছে ভাইরা, সারা বাংলাদেশে পাইকারি দামে দিয়ে থাকে। আজকে কিন্তু পাইকারি দামে এক পিস দেখাবো, পাশাপাশি যারা ভালো কাজের জন্য নিতে চাচ্ছেন, মসজিদের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভাইরা হচ্ছে স্পেশাল ব্যবস্থা করে দিবে ডিসকাউন্টে, সরাসরি পাইকারি দামে নিতে পারবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে আজকে? শুরু করব 1 টনের একটা এসি দিয়ে। যাদের রুম 100 থেকে সর্বোচ্চ 120 স্কয়ার ফিট, তাদের জন্য এই এসিটা একদম 1 টনের ইনভার্টার এসি। জি, এটা হচ্ছে আপনার 410 গ্যাস ইউজ করা হয়েছে। আচ্ছা, R10 জি জি, আচ্ছা, R410। এটা এই গ্যাসটা ইউজ করার কারণে এটা খুব দ্রুত ঠান্ডা হয়। আচ্ছা, আর ডিজিটাল ইনভার্টার প্লাস ডুয়েল ইনভার্টারের কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। 55% বিদ্যুৎ সাশ্রয়, কিন্তু 55% বিদ্যুৎ সাশ্রয়, 55% বিদ্যুৎ সাশ্রয়। ওকে, আর এটা হচ্ছে শুধু ইনভার্টার। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 50,400 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,300 টাকা মাত্র। 41,300 টাকা। আচ্ছা, 41,300 টাকা ইনভার্টার এসি। আর যে ভীষণ এসি কিনবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন কিন্তু আপনার। কারণ কি ভাই, সার্ভিস কি একদম এরপরে আর কোনো টেনশন নাই, আর কোনো খরচ আছে ভাই? কোনো খরচ নাই। অন্যান্য কোম্পানি ধরেন এসি কিনলেন আমার কাছে, সাপোজ আমার থেকে একটা ভালো যে কোনো একটা ব্র্যান্ডের এসি কিনলেন, ভীষণ ছাড়া যে কোনো একটা ব্র্যান্ডের এসি কিনবেন, আপনাকে অ্যাঙ্গেল কিনতে হবে। অ্যাঙ্গেল কেনার জন্য আপনাকে যাইতে হবে ধরেন যে লোহার দোকানে, স্টিলের দোকানে। জি জি জি, পাশাপাশি আপনার অন্যান্য পার্টস কিনতে হবে, পাইপ কিনতে হবে, প্লাস আবার এগুলো কিনতে গেলে বিভিন্ন দোকানে যাইতে হবে, প্লাস আবার টেকনিশিয়ানকে খুঁজতে হয়, 3 দিন ধরে সিরিয়াল লাগাতে হবে, অনেক ঝামেলা। টেকনিশিয়ান আজকে সকালে বলতেছে আসতে 2-3 দিন পার করে দেয়, খুব ঝামেলা হয়, বিশেষ করে গরমের সিজনে। এখন হয়তো হেরা বসে আছে, এখন তো কেউ এসি কিনে না, লাগায় না, তারপরেও এখনো সে কি করবে, আপনাকে ঘুরাবে 2-1 দিন।
কিন্তু আমাদের কোনো টেনশন নেই, আজকে এসি কিনবেন আপনি, আজকে যদি আপনার বাসা ডেলিভারি পেয়ে যান আগামী কালকে এসি লাগাই দেব। আচ্ছা, একদম সহজ, একদম 24 ঘন্টার ভিতরে এসি লাগাই দেব, শুধুমাত্র সময়ের প্রয়াস থেকে ইলেকট্রনিক্স থেকে যদি এসি কিনেন। আচ্ছা, অন্য কোনো যেখান থেকে কিনেন আপনি কিন্তু 72 ঘন্টার আগে এসি লাগাই দেবেন না, আর সময়ের প্রয়াস থেকে নেবেন 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে মানে আপনি ডেলিভারি পাওয়ার পর, কেউ হয়তো ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ারে যাবে, যাওয়ার পরে মানে আপনার রুমে যাওয়ার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে, মানে সেটিং পেয়ে যাবে, সেটিং একদম ওরা লাগাই দিবে, সবকিছু ফ্রি, অ্যাঙ্গেল অ্যাকসেসরিজ সবকিছু ফ্রি, কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, 41,300 এর মধ্যে সম্পূর্ণ খরচ। আচ্ছা, এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়া হয়েছে না, আরো তো আছে ধামাকা, আরো কিছু এখন বলবো না, আস্তে আচ্ছা, আস্তে ভিডিওটা দেখেন, ভিডিওর মাঝে মাঝে আরো ডিসকাউন্ট আছে, মানে কিভাবে কি দেব সবকিছু বলে দেব। আচ্ছা, তাছাড়া যারা নন ইনভার্টার নিতে চান, 1 টনের মধ্যে নন ইনভার্টার নিতে চান, তাদের জন্য এমআরপি হচ্ছে 45,900, 18% ছাড় দিয়ে আসবে মাত্র 36,600 টাকা, 36,600 নন ইনভার্টার এসি। আর ইনভার্টারের গ্যারান্টি বলে দেয়, ইনভার্টার প্রত্যেকটা এসির যেটাই কিনেন প্রত্যেকটা এসির কম্প্রেসার, মানে ইনভার্টার যেগুলো এগুলো কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি হোম সার্ভিস 2 বছর। আর যারা নন ইনভার্টার কিনবেন তাদের জন্য গ্যারান্টিটা কম, কম্প্রেসার গ্যারান্টি 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, আর ফ্রি হোম সার্ভিস 2 বছর। আচ্ছা, এরপরে এটার মধ্যে যেটা ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল, হিটিং, কুলিং, মানে ওয়াইফাই যেটা চালাবেন, যেটা জি মোবাইল দিয়ে চালাবেন, ওইটাই কিন্তু মানে রুম হিটার। আচ্ছা, ওইটাই রুম হিটার, ওটা মাত্র 2,000 টাকা বেশি, ওটা নিলে 2,000 টাকা বাড়ালেই হিটিং এন্ড কুলিং। জি 52,000 এমআরপি তে, তাও এমআরপি হচ্ছে 52,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 42,900 টাকা, 42,900 টাকা। আচ্ছা, মোটামুটি তাহলে সারা বাংলাদেশে যেখান থেকে পারচেজ করেন ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন ভাই, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায়, একবারে সব জায়গায়, মানে ঢাকা সিটির বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা পাবেন। আর ঢাকা সিটির মধ্যে ডেলিভারি, আশেপাশে যারা আছেন, কেরানীগঞ্জ, গাজীপুর, টঙ্গী যারা আছে, হোম ডেলিভারি হবে, একদম হোম ডেলিভারি হয়ে যাবে। আর যারা ঢাকা থেকে একটু দূরে আছেন তাদের জন্য কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পেয়ে যাবেন এই ডেলিভারি। আচ্ছা, কোনো খরচ নাই, তার মানে আপনার কুরিয়ারের খরচ নাই, ইনস্টলেশনের খরচ নাই, জাস্ট এসি কিনবেন, অ্যাঙ্গেল অ্যাকসেসরিজ না কোনো খরচ নাই। জি, আপনি জাস্ট লাইন করা থাকবে, কোম্পানির লোক লাগা দিয়ে চলে আসবেন, ঠান্ডা মানে ঠান্ডা বাতাস খাবেন। জি, এসি বাতাস খাবেন, ঠান্ডাও খেতে পারবেন, গরমও খেতে পারবেন। আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবো? এরপর যেটা সবচেয়ে বেশি বাংলাদেশে চাহিদাপূর্ণ এসি, 1.5 টনের একটা এসি, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম রুম কিন্তু 150 থেকে 170 স্কয়ার ফিট, তা আপনি 150 থেকে 60 স্কয়ার ফিটের মধ্যে হলে 1.5 টন এসি লাগাইতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার। এটা কিন্তু ওয়াইফাই আপনি মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। আপনি ধরেন যে এসি চালাই দিয়ে ভুল করে বন্ধ না করে চলে গেছেন অফিসে, মোবাইল থেকে কন্ট্রোল করে বন্ধ করে দিবেন। আর ভয়েস কন্ট্রোল তো আছে, অফিস থেকে আসলেন হে ভীষণ টার্ন অন এসি কিন্তু চালু হয়ে যাবে। আর ইনভার্টার প্লাস ডুয়েল ইনভার্টার, এটার এমআরপি হচ্ছে 71,400, আমরা এটাতে 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো 58,500 টাকা। 58,500 টাকা। জি, এটা কিন্তু ফুল প্যাকেজ, ডেলিভারি সহ ফুল প্যাকেজ, আর কোনো খরচ নেই। 58,500 দিবেন, এসি ফিটিং হবে, এসির বাতাস খাবেন আর ঘুমাবেন। জি। আচ্ছা, আর কিন্তু এই অফারটা থাকবে জানুয়ারি 31 পর্যন্ত, মানে জানুয়ারি মাস পর্যন্ত। আরেকটা অফার আছে, এখন আমি বলছি অফার থাকবে, ধামাকার পরে ধামাকা। এখন যে অফারটা হচ্ছে, এটা হচ্ছে এখন যেটা রিভিল করব, এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। মানি ব্যাক গ্যারান্টি? জি, আপনি 1 মাস ইউজ করবেন, এসিটা ইউজ করে যদি আপনার এসি পছন্দ না হয়, মানে আপনি স্যাটিসফাই না, তাহলে আপনি এসি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। তার মানে 1 মাস আমার ফ্রিতে ব্যবহার করার সুবিধা বলা চলে। মানে আপনি টাকা দিবেন, এসি নেবেন, এসি যদি 1 মাসের মধ্যে ভালো না লাগে এসি দিয়ে টাকা নিয়ে যাবেন, এসি দিয়ে টাকা। তার মানে মোটামুটি বলা যায় আপনি ফ্রিতে মানি ব্যাক গ্যারান্টি চালাতে পারবেন। জি, এটা থাকবে শুধু ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এরপরে কিন্তু আর থাকবে না। জানুয়ারি ফেব্রুয়ারি, আর ডিসকাউন্ট অফারটা থাকবে জানুয়ারি মাস পর্যন্ত। ওকে, 1 মাস ফ্রিতে এসি আপনার বাসায় যাবে, 1 মাস ফ্রিতে চালাবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, ভালো লাগলে তো রেখেই দিবেন টাকা দিয়ে। ওকে, মানে এইজন্যই আপনার এসি ভালো লাগবেই, মোটামুটি 99% এই জন্য এই অফারটা দিয়েছে। জি, এর মধ্যে 1.5 টনের মধ্যে যারা ইনভার্টার, শুধু ইনভার্টার নেবেন ওয়াইফাই ছাড়া, ওটা এমআরপি হচ্ছে 69,400, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 57,000 টাকা। 57,000 টাকা। আর যারা নন ইনভার্টার নেবেন তাদের জন্য 65,900 ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 54,000 টাকা। একদম কিন্তু ক্যালকুলেটরে টিপে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। জি। আচ্ছা, এর পরবর্তীতে যে এসিটা 2 টনের এসি, যারা যাদের রুম বড়, ড্রয়িং রুম অথবা মসজিদের জন্য যারা নেবেন, যারা অফিসের জন্য নেবেন, তাদের জন্য এটা হচ্ছে, এটাও হিটিং কুলিং 2 টনের এসি। জি, দুটো। এটা হচ্ছে 84,400 টাকা এমআরপি, এটাতে আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 69,200 টাকা মাত্র। 69,200। তাহলে ডিসকাউন্ট কত পাইছেন আমি একটু হিসাব করে দিই। 84,400, 15,200 টাকা ডিসকাউন্ট পাবেন। 15,200 টাকা ডিসকাউন্ট? জি, একটা এসিতে 15,200 টাকা। ধরেন আবার আপনার সবকিছু মিলিয়ে লাগাতে খরচ ওইখানে আপনি 10,000 টাকা সেভ করতেছেন। জি, ওখান থেকে এভারেজে আপনার
25,000 টাকা একটা এসিতে। একটা এসিতে 25,000 টাকা কম পাচ্ছেন। জি, যাদের নিতে চান 2 টনের এসি এবং ভাই যারা মসজিদের জন্য নেবে তাদেরকে তো আরেকটু স্যাক্রিফাইস করে দিবেন। যে যারা মসজিদের জন্য দিবে এবং যারা প্রবাসে আছেন, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য অনারিয়াম থাকবে। আর মসজিদের জন্য যারা নেবেন তাদের কোনো লাভের কোনো দরকার নাই, যখন যে একদম কেনা প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ। মানে যখন যে প্রোগ্রাম থাকবে, ঠিক আছে, ওই প্রোগ্রাম অনুযায়ী কোম্পানি কিন্তু এক এক মাসে এক একটা প্রোগ্রাম দিয়ে থাকে। কারণ আপনি এই ভিডিওটা যদি 1 বছর পরেও যদি দেখেন, মসজিদের জন্য যারা কিনবেন, যখন যে প্রোগ্রাম থাকে ওই প্রোগ্রামেই আমরা আপনি আসবেন, কথা বলবেন, ফোন দিবেন যে ভাই এখন কি করতে পারবেন মসজিদের জন্য। মসজিদের জন্য ভাই ডাইরেক্ট বলে দিচ্ছি লাভ ছাড়া প্রোডাক্ট দিয়ে দিবেন, লাভ ছাড়া প্রোডাক্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, চমৎকার। যারা এগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকেই নিতে পারবে। সারা এবং মসজিদের জন্য 8-10টা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি একদম মানে মসজিদ পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, মসজিদ পয়েন্ট পর্যন্ত মানে কুরিয়ার পয়েন্ট থেকে না, আপনি ধরেন আপনি টেকনাফে কোনো জায়গায় লাগাবেন, একবার ওই পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, ওটা কিভাবে ফ্রি হবে ওটা আলোচনার সাপেক্ষে পাবেন। ওটা একটু 2-1 দিন সময় লাগবে। কোম্পানি থেকে যাবে তো সরাসরি কোম্পানি গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো। আচ্ছা, একদম শুধু মসজিদের জন্য, শুধু মসজিদের জন্য। আর স্কুল মাদ্রাসার জন্য যারাও নেবেন, স্কুল মাদ্রাসা বা যারা বেশি নেবেন, কোনো প্রতিষ্ঠানের জন্য নেবেন, তাদের জন্য একবারে পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, যারা এটার মধ্যে যারা ইনভার্টার নেবেন, ওটা এমআরপি হচ্ছে 82,400, আপনার 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 67,600 টাকা। 67,600 টাকা। জি জি। আচ্ছা, আর যারা নন ইনভার্টার নেবেন, ওটা এমআরপি হচ্ছে 72,900, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 59,800 টাকা। 59,800 টাকা। এখন যে ডিসকাউন্টটা রিভিল করব, এটা হচ্ছে যারা এসে বলে আমরা তো অনলাইনে অর্ডার করবো না, আমরা সবাইকে আমন্ত্রিত শোরুমে চা খাওয়ার দাওয়াত রইল, যারা এসে নিজ খরচে নিয়ে যাবেন তাদের জন্য 20% 20% ডিসকাউন্ট। 20% বাংলাদেশের সব জায়গায় কিন্তু 10 থেকে 15%। না, 10 থেকে 15% দেয়। 15% হলো মানে এখন দিচ্ছে, কিন্তু গরমের সময় কিন্তু এটা দিবে না। সবাই দিবে 5 থেকে 10% দিতে পারে সর্বোচ্চ। আর আপনি সময়ের প্রয়াসে আসলে পাবেন 20%, ডাবল। আচ্ছা, এই জন্য আমি বলি সময়ের প্রয়াসে জলের দামে ফলের রস। ওকে, যারা কিনা এই এসি গুলো নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন। তাছাড়া 5 টনের যারা নিতে যাচ্ছেন, 5 টন 4 টনে যারা নেবেন অফিসের জন্য বা মসজিদের জন্য, তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও একদম হোলসেল প্রাইসে দেওয়া যাবে। জি, হোলসেল প্রাইসে দেওয়া যাবে। তো ভিউয়ার, যারা কিনা হিটিং এন্ড কুলিং এসি সম্পর্কে আজকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যারা এসি গুলো কিনতে চাচ্ছেন ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।